মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল 365 ডেজ উইথ তৃষা। তোমরা কি করছো, সবাই কেমন আছো? আমি আজকে সকাল সকাল উঠে একটু ছাদে হাঁটাহাঁটি করছিলাম, কিন্তু এখন প্রচণ্ড রোদ উঠে গেছে, সেই কারণে ছাদ থেকে নিচে নেমে এলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আমি সারাদিন আজকে তাহলে কি করছি চলো দেখা যাক। এখন এই 10টা বাজে। এখন এই ও বেরিয়ে গেল, তারপরে আমি আমার এই টিফিনটা করেছি। ইয়াম্মি আজকে রেসিপি, সেটা হচ্ছে ম্যাগি। তো এটাও একটু অল্প তেলেই আর কি ম্যাগিটা করি আমি। যাই হোক, ও তো কিছুই খায় না, ও ছাতু খেয়েই সবসময় বেরোয়, তো ছাতু করে দিয়েছিলাম, ছাতু খেয়ে চলে গেছে। মাও আসছে, মা এই রুটি খাবে। মা চলে এসছে, এখন আমার ম্যাগি আর মায়ের রুটি দুজনে মিলে এখন খাবো। রুটি বেগুন ভাজা। তো খেয়ে নিই, চলো তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো এখন আমি এই টিফিন করে এখন আমি চলে এসেছি একটু রান্না করতে, কারণ আমার পছন্দের খাবার হচ্ছে, সবথেকে ফেভারিট খাবার হচ্ছে ডিম। তো সেই ডিমের ঝোল বা ডিমের ডালনা যাই বলো, ওটা বানাতে আমার ভীষণ ভালো লাগে। তো ওইটাই আমি বানাতে চলে এসেছি। তো মাছ আমি একদম খেতে ভালোবাসি না, আর মাছের রান্নাও আমি জানিই না, মানে কখনো আমি মাছ ভেজেও এখনো পর্যন্ত করে দেখিনি। তো কবে করবো সেটা পরে দেখা যাবে। তো আপাতত ডিম আর আরেকটা হচ্ছে চিকেন। তো ডিম আর চিকেন এই দুটোই আমি ভালোবাসি, আর এই দুটোই আমি করতেও পারি। আজকে ভাবলাম একটু ডিমটা আমি বানাই। আর আমার সেই হেলদি ব্রেকফাস্টটা কারা কারা বাড়িতে করেছো জানি কিন্তু। আর আরেকটা জিনিস, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে হয়তো ভুলে যাচ্ছ, তো একটু সাবস্ক্রাইবটা করে দিও। আর তাহলে বুঝতেই পারবে চ্যানেলটা নতুন, চ্যানেলটা গ্রো করতে সুবিধা হয়, বারবারই বলছি। আর তার সাথে অল নোটিফিকেশনের বাটনটাও কিন্তু প্রেস করে দিও। তো আমি পেঁয়াজটাকে এখন একটু ভেজে নিচ্ছি। আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়ে পেঁয়াজটা সবসময় করি, কিন্তু আমার মনে হয় যেন একটু তাড়াতাড়ি হয়ে যায়। এটা পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এরপর ওই লঙ্কাগুলো সমস্ত আর কি, ড্রাই স্পাইসেসগুলো সমস্ত কিছু অ্যাড করে দেবো। পেঁয়াজটা একটু কষানো হয়ে গেছে, এখন আমি একটু লঙ্কার গুঁড়োটা আমাদের অল্প করেই খাওয়া হয়, তাই অল্প করেই দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার। কাশ্মীরি লঙ্কাগুলো দিলে কী হয়, রঙটা একটু লাল হয়ে দেখতেও ভালো লাগে। যেহেতু আমাদের লাল লঙ্কাটা কম খাওয়া হয়, কারণ ঝাল বেশি খাওয়া হয় না। আমি আর মা ঝাল খেতে পছন্দ করলেও বাবা আর ও দুজনেই খায় না বলে আমাদের কম ঝালই হয়। তো আমাদের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিই, ওতেই আমাদের হয়ে যায়। তো এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। পরে আমি নুন আর অল্প সামান্য একটু চিনি অ্যাড করি, কিন্তু তোমরা এখনও নুন আর চিনিটা অ্যাড করে নিতে পারো। দেখতে পাচ্ছ কষানোটা চলছে এখনও। তো এইটায় তোমার একটু তেল বেরিয়ে গেলে তারপরে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু টমেটো কেচাপও দিয়েছি, কারণ টমেটো কেচাপটা এখন দিয়ে দিলে এই যে কষানোটা হয়ে যায়, অতটা বেশি গন্ধ ছাড়ে না। তোমরা আমার টমেটো কেচাপটা স্কিপও করতে পারো। কষানো হয়ে গেছিলো, এরপর আলুটা ওর মধ্যে দিয়ে আলুর সাথে একসাথে আর একটু কষিয়ে নেব। তো রান্না করা কমপ্লিট আমার। এখন ঝোলটা দিয়ে দিয়েছি, এখন ওটা ফুটবে। ফুটতে ফুটতে তারপরে একটু পরে ওটার মধ্যে একটু ডিম অ্যাড করব। এখন সঙ্গে সঙ্গে ডিমটা দিই না, একটু ঝোলটা ফুটে গেলে তারপরে ডিমটা দিই। এখন এইবার একটু স্নান করে নেব, স্নান করে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু আগে সকালবেলা তোমাদেরকে দেখালাম কত রোদ, আর একটু আগে খুব জোরেই বৃষ্টিটা হয়ে গেল। এখন হালকা পড়ছে বৃষ্টি। তবে এই বৃষ্টি ওয়েদারে দুপুরবেলা ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি খেতে খুব ভালো লাগে, কিন্তু
ইলিশ মাছটা তো আমাদের কালকেই হয়ে গেছিলো, আর আজকে ডিমের ঝোল হচ্ছে। খিচুড়ি হওয়ার কোনো চান্সই নেই, তবে পরে একদিন করবো খিচুড়ি, ইলিশ মাছ ভাজা। তো খিচুড়ি খেতে কার কার ভালো লাগে? খিচুড়ি কিন্তু আমার ভীষণ পছন্দের। একটা টাইম ছিল যখন আমি খিচুড়ি খেতামই না, কিন্তু এখন সে ঠাকুরের ভোগ বলো আর এমনি খিচুড়ি সবই আমার ভীষণ ভালো লাগে। এই বৃষ্টির ওয়েদারে আর কেউ ওরা পড়তে আসেনি, তো স্কুলের রেনি ডে না হোক, আমার কাছে আজকে ওদের রেনি ডে নিজেরাই নিয়ে নিয়েছে। তো যাই হোক, বৃষ্টিটা তখন খুব বেশি পড়ছিল জোরে, এখন যদিও থেমে গেছে, তো সময় চলে গেছে, সেই কারণে ওরা কেউ আসেও নি। ভালোই হয়েছে, আমারও মাঝে মধ্যে এরকম একটু একটু ছুটি হয়ে যায় আর কি, এমনিতেই। এখন আমরা এই লাঞ্চে বসবো। আজকে তাড়াতাড়ি লাঞ্চ হচ্ছে, কারণ আজকে ওরা কেউ পড়তে আসেনি, অন্য সময় পড়তে আসলে 1:45 বেজে যায়, তো আজকে তাড়াতাড়ি ওই জন্য করে নিচ্ছি। তো দেখো আজকে আমাদের লাঞ্চে মেনু হচ্ছে, আজকে খাবার হচ্ছে এই যে ইলিশ মাছের তেল দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারি, আর ডিমের ঝোল। তো রেস্ট নেওয়া হয়ে গেছে, এখন এই পড়াতে যাচ্ছি। রাস্তায় ওর সাথে দেখা হয়ে গেল, তো বললাম আগে আমাকে দিয়ে আসো, তারপরে আবার বাড়ি এসে ফ্রেশ হবে, তাই ওর সাথে যাচ্ছি এখন। এখন 7:30 বাজে, পড়িয়ে চলে এলাম, এই একটু আগেই বাড়ি ঢুকলাম। অন্য দিনে দুজন পড়ে যেত, তো একজন পড়েনি আজকে, কিন্তু পড়েনি বলে একটু তাড়াতাড়ি হয়ে গেল আর কি, আর না হলে 9টা বেজে যায় অন্য দিনে বাড়ি আসতে আসতে। তো আজকে সকাল থেকে প্রায় রেনি ডেই চলছে আমার, মানে ওদের সাথে সাথে আমারও রেনি ডে, তো ভালোই হয়েছে। আর তবে একটা দিকে কি, মানে বৃষ্টি এখনো পর্যন্ত হচ্ছে, কিন্তু আমাকে না একদিনও এখনো পর্যন্ত ছাতা খুলে বেরোতে হয়নি। মানে আমি ধরো যে টাইমে বেরোচ্ছি সেই টাইমে বৃষ্টি থেমে যাচ্ছে, আবার যে টাইমে পড়িয়ে বেরোচ্ছি সেই টাইমেও বৃষ্টি থেমে যাচ্ছে, মানে ছাতা খুলতে হচ্ছে না। মানে বুঝতে পারছি না এবছর বর্ষাটা কি আমার এরকমই যাবে নাকি। তো কালকে যেটা বলেছিলাম যে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তো আজকে সেটা করব। তো চলো দেখে নাও তোমরাও। আমাদের ফুরুলির একটা পার্ট হয়ে গেছে, মানে কিছুটা হয়েছে, এখনও এতটা বাকি আছে। তো এটা মা বাবাকে দিচ্ছে, বাবা আগে টেস্ট করে দেখুক। বাবা হচ্ছে মিষ্টি টেস্ট করে দেখে যে কতটা কি মিষ্টি ঠিক হলো না হলো ওইটা, আর আমরা হচ্ছে ঝালটা টেস্ট করে দেখি যে কতটা কি ঝাল হয়েছে না হয়েছে। চলো বাবাকে দাও, বাবা কেমন হয়েছে বলুক দেখে। মিষ্টি আর লাগবে না তো, ভালো হয়েছে। আমার করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাবাকে দেখলে শুধু যে বাবাকেই দিয়েছি, এখন আমরা খাইনি। তো ও একটু বেরিয়েছে, আসুক, তারপর আমরা তিনজনে একসাথে খাবো। তো দেখা যাক ওর কেমন লাগে। তো যেহেতু বাবা বেশি মিষ্টি খেতে ভালোবাসে, একটু মিষ্টি মিষ্টি হলে তবেই বেশ মনোভূত হয়, আর ওর ক্ষেত্রেও সেম। তো দেখা যাক, এবার বাবার তো তরফ থেকে ঠিকঠাকই আছে, এবার ও কী বলে ও তোমাদের সাথে শেয়ার করব। আবার ও আসুক, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই যে ও চলে এসেছে, তো কেমন হয়েছে? অসাধারণ হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। সবচেয়ে বড় কথা, এটা তিতকুটে ভাবটা নেই, তিতো যে ভাবটা থাকে সেটা নেই, সুন্দর হয়েছে। তোমরা কমেন্টে জানিও তোমরা কারা কারা ভালোবাসো এই জিনিসটা খেতে। থ্যাংক ইউ। তো এই প্রথমবার এটা করলাম, তো সবার ভালোই লেগেছে। ঠিক আছে, তো তোমরা এই তালের আর কি কি রেসিপি খেতে ভালোবাসো তো জানিও। ঠিক আছে, না আমি তো বলেইছিলাম আমি শুধু এই বড়া ফুরুলিটাই খেতে ভালোবাসি, মানে বড়া বা ফুরুলি অনেকে অনেক কিছুই বলে। তো যাই হোক, আর আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চলে যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই তার সাথে। গুড নাইট।